আসসালামু আলাইকুম বন্ধুরা আমি দেখাবো ছাগলের সর্দি কাশি ও হালকা জ্বরের চিকিৎসা। তো আমার তিনটা ছাগলের সর্দি কাশি ধরছে, তো আমি ডাইলোরেস ভেট ব্যবহার করি। ইনশাল্লাহ অনেক সুস্থ হয়ে যাবে আশা রাখা যায়। তো আমার কাছে মনে হয় যে এটা খুবই ভালো একটি ফাইল। এটা হচ্ছে সিরাপ জাতীয়, তো এটা প্রতিদিন আপনাকে দিতে হবে 1 কাপ করে। যে মুখটা আছে, বোতলের যে মুখটা আছে, সেই বোতলের মুখটা খুলে নেবেন। খুবই ভালো একটি ফাইল এটা, ছাগলের সর্দি কাশির জন্য পরীক্ষিত এটা আমার কাছে। তো এখন আমি খাওয়াবো যে আমার এই বাচ্চাটা, এটা হালকা জ্বর, সর্দি ও কাশি, মানে রাতে যখন কাশে তখন খুব খুসখুস করে কাশে। তো এখন আমি একে খাওয়াই দেবো। দেখেন, ডাইলোরেস ভেট। বোতলটি ভালো করে ঝাঁকিয়ে নেবেন, অবশ্যই ঝাঁকাই নিতে হবে বোতলটি খাওয়ানোর আগে। তো এখন আমি ঝাঁকাই নিলাম, এখন ককটা খুলতেছি। এই কগের পুরোপুরি 1 কক নেবেন, এভাবে খাওয়াবেন 5 দিন খাওয়াবেন, 5 থেকে 6 দিন খাওয়াবেন। ইনশাল্লাহ পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে আশা রাখা যায়। আমি 1 কক নিলাম। এখন অবশ্যই ভালো করে ঝাঁকিয়ে নেবেন। এখন ভালো করে মুখটা হাওয়া করে ফেলবেন যেন মাটিতে পড়ে না যায়। এই যে একটু এরা ছাগল চাহা করতে চায় না, তো একটু ভালোভাবে একটু ধরে বড় হাঁকড়াই নিতে হবে যেন পুরাপুরিটাই মুখে রয়ে যায়। দেখেন, আমি পুরাপুরিটাই মুখে ঢেলে দিচ্ছি, পুরাটাই চলে গেছে। তো খাওয়ার পর দেখবেন একটু কাশবে, অনেক ভালো। এর গন্ধটা দেখবেন আপনিও এটার শ্বাসকষ্ট যদি থাকে ছাগলের, সেক্ষেত্রে অনেক উপকারিতা পাবে। বিশেষ করে দেখবেন শ্বাসকষ্টের সমস্যা হয়, যখন সর্দি লেগে যায় তখন শ্বাসকষ্টের সমস্যা হয়, সেক্ষেত্রে খাওয়াবেন, অনেক ভালো হবে। এখন আরেকটাকে খাওয়াবো। দেখেন, ভালোভাবে মুখটা ধরে নেবেন, এই পুরাটা ঢেলে দিলাম। সবগুলোই কিন্তু মুখে পড়ছে, বাইরে পড়েনি। এই খাওয়া যাওয়ার পর ছাগলটা একটু কাশবে, তো সমস্যা নেই। এটার একটু কাশ কম ছিল, তারপর আমি খাওয়াই দিলাম, সর্দি ছিল না। তো খাওয়াই দিলাম এই কারণেই যে এর জন্য না ধরে, এই জন্যই খাওয়াই দিচ্ছি। যাই হোক, এখন উপরে করে একটু মুখটা উপরে ধরে থাকবেন যেন পুরাটাই খেয়ে ফেলে, বের করে ফেলতে চাচ্ছিল, এই জন্য একে মুখটা উপরে করে ধরেছি। খাওয়া হয়ে গেছে, খুব ভালোভাবে ধরবেন, গলার মধ্যে চিপে ধরবেন না, আবার চিপে ধরলে ছাগল করবে। এই ছেড়ে দিলাম, তো একটু কাশতিছে। যাই হোক, সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। খুবই ভালো একটি ফাইল এটা, মানে আমার পরীক্ষিত। আমার 3টি ছাগলকে খাওয়াচ্ছি, আমার পরীক্ষিত ওইগুলো। এবার আরেকটি খাওয়াবো, আরেকটি ছাগল এসছে, এই ছাগলটিকে খাওয়াবো। এখন একটু কাশতিছে, আসলে এর কাশ ছিল না, মানে একটু কাশ, মানে 2-1 বার, সারাদিনে 2-1 বার কাশতো। তারপর খাওয়াই দিলাম যেন কাশটা না ধরে। এর সর্দিও নাই ইনশাল্লাহ, আল্লাহর রহমতে সুস্থ সবল আছে। তো বন্ধুরা, আপনারা চাইলেই পরীক্ষা করে দেখতে পারেন, এই ফাইলটাই খাওয়াই। তো আমি আরেকটা ছাগলকে এখন খাওয়াই দেবো, আমার 3 নম্বর ছাগল। এটা আমার শখের ছাগল, অনেক, মানে আমার সেরকম আমার খামার না কিন্তু ভাই, আমার হচ্ছে শখে 3টে ছাগল কিনছি। দেখি ইনশাল্লাহ খামার করার চিন্তা ভাবনা করতেছি। 3টা ছাগল দিয়ে, বাসায় আরও ছাগল আছে, মানে এই 3টা ছাগল আমার নিজের শখে কেনা। এরও সর্দি হচ্ছে, হালকা সর্দি। ছাগলকে ভালোভাবে ধরবেন, ভালোভাবে ধরে ভালো করে খাওয়াই দিবেন অবশ্যই। তো বন্ধুরা, পুরোপুরি ভালো করে মুখটা ধরবেন, এই যে পুরাটা খাওয়াই দিলাম। একটু ভালো করে ধরে থাকবেন, এই গিলতিছে দেখাই যাচ্ছে গলার মধ্যে, দেখেন। এটা হাত দিয়ে বলাই দিলে পুরো খাওয়াই দিলাম, বাস। এখন দেখি আল্লাহ ভরসা। তবে আমার আশা রাখি অল্প কিছুদিনের মধ্যেই ঠিক হয়ে যাবে। 2-3 দিন খাওয়ালেই ঠিক হয়ে যাবে। তবে এটার একটা ডোজ আছে যে 5 দিন
ডোজ 5 দিনের ডোজ আছে, অবশ্যই 5 দিন খাওয়াবেন। এরাও দেখেন নাকের মধ্যে সর্দি জমি আছে। তো ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।